হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আমার দয়ালের কৃপায় ভালো আছি। স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কিন্তু বন্ধুরা, আমার মনে প্রশ্ন জাগে, সত্যিই কি আমরা স্বাধীন ভারতে বাস করি? যদি স্বাধীন ভারতে বাস করতাম তাহলে নারীর উপর এত অত্যাচার হতো না। নারী তো মা দুর্গার জাত, তাদের উপর কেন এত অত্যাচার হয়? স্বাধীন ভারতে বাস করি কি না তা নিয়ে আমার মনে প্রশ্ন জাগে। তোমাদের কি এরকম প্রশ্ন জাগে? তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। চলো এখন রান্নায় যাই। বন্ধুরা, আজকে আমি সয়াবিন আর ছোলার ডাল, টমেটো, শিমলা মরিচ দিয়ে একটা দারুণ রেসিপি করব। হালকা পাতলা, ভীষণ গরম পড়েছে, তার জন্য দেখো তোমাদের পছন্দ হয় কি না। আমি সব কিছু রেডি করে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসব। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তবে আমি সয়াবিন ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন সয়াবিন ভাজাগুলো আমি তুলে নেব। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব, 2টা শুকনো লঙ্কা আর তেজপাতা। পাঁচফোড়ন। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি হিং দিয়ে দিলাম, সঙ্গে আদা, টমেটো, ক্যাপসিকাম, তারপর পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি সামান্য জল দিয়ে দেব। আমি সয়াবিন ভাজা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি, কুকারে একটা সিটি দিয়ে রেখেছি, ডালটা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। ডালের সাথে মশলা ভালোভাবে কষা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। একটু ভিজে ভিজে রাখবো, তার জন্য জলটা দেওয়া। গরম মশলা পাউডার আর উপর থেকে মেথি পাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সয়াবিন আছে, ডাল আছে, প্রোটিনে ভরপুর একটা রেসিপি তৈরি হয়ে গেল। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতেই ভালো লাগবে। আমার সবজি তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখো, আমার সবজিটা দেখতে কীরকম হয়েছে, কি সুন্দর হয়েছে না? খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা বাড়িতে এইভাবে বানাবে, খাবে, আমাকে কমেন্ট করে জানাবে আমার রেসিপি তোমাদের পছন্দ হয়েছে কি না। সবাই ভালো থাকো। স্বাধীন ভারতের স্বাধীনতা দিবসে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
সত্যি কি স্বাধীন ভারতে আছি? এই বিষয়টা কিন্তু একটু ভাবার ব্যাপার। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।